তোর কি একবারও মনে হয় নাই যে আমার পোলাডারে পাশে নিয়ে বসাইয়া একবার জিজ্ঞাসা করি যে খোকা তুই বিদেশে আসিলি, তোর কাম কাজ কেমন, তোর শরীর ভালো আছে, আমার মনটাই কি চাই? তুমি জিজ্ঞাসা করো নাই আব্বা। আব্বা তুমি আমার কথায় কষ্ট পাইও না। আব্বা জানো, এই গ্রামে আমার যত ছেলেবেলার বন্ধু বান্ধব আছে না, সবার বিয়ে হয়ে গেছে, সবার বাচ্চা কাচ্চা এখন হাই স্কুলে পড়ে, অনেকের মায়া তো বিয়ার বয়স হয়ে গেছে। আর তুমি কইতাছো আমি আবার বিদেশে যাবো, টাকা পয়সা ইনকাম করুম, তোমাদের পাঠামু, তারপরে তোমরা আমারে ধুমধাম করে বিয়া দিবা। দিও বাস, দিও, কিন্তু তখন এই তোমার পোলার জন্য না একটাও বিয়ার মায়া পাইবা না। আব্বা বিদেশে আমি কি কাম করি জানো? টিভির মধ্যে দেখো না যে ওই অনেক বড় বড় বিল্ডিং, অট্টালিকা, আসমান ছোঁয়া বিল্ডিং, আমি এইটার মধ্যে আমার শরীরের চাইতে ওজন বেশি, এরম পাথর মাথার উপরে নেই বাজান। এই বোঝাটা নিয়ে না আমি নিচতলা থেকে সেই আসমান অব্দি উঠি, আমার কষ্ট হয় না জানো বাজান? আমার কষ্ট হয় না। আমি খালি কেন কষ্ট পাই না জানো? আমি মনে করি আমার মা, আমার বাজান, আমার ছোট ভাই, এদের মুখে তো হাসি থাকবো। বাজান জানো, আমি যখন বড় বড় পাথর মাথায় করে বিল্ডিং এ উঠি, আমার চোখে মুখে আমি কিছু দেখতে পাই না, আমার মাজা ব্যথা হয়ে যায়, আমি দাঁড়াইতে পারি না। তারপরে তোমার, আমার মায়ের, আমার ভাইয়ের মুখখান যখন চোখের মধ্যে ভাইসা ওঠে, আমি সব ভুইলা যাই। সকালবেলা আবার কাম শুরু করি, ওভার টাইম করি। কেন করি জানো? তোমরা সুখে থাকবা তাই। বাজান সুসংবাদ কি জানো? এইবার আমি যে কোম্পানিতে কাজ পাইছি, মানে আমার যে কাম নিয়ে দিছে, কইছে এবার নাকি আমার 40,000 টাকা বেতন বাড়াইছে। আগে যে টাকা পাইতাম আর এখনকার 40,000, আমি সব কয়টা টাকা তোমারে পাঠাই দিব। তোমার এই যে একটা বিমারণের স্বপ্ন, মানে আমার স্বপ্ন, তুমি বিল্ডিং দিও। ভালো থাকো তোমরা। ভাইজান, ভাইজান, তুমি আমারে মাফ করে দাও ভাইজান। আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, অনেক অবিচার করছি। আমি তোমার প্রবাস থেকে পাঠানো লক্ষ লক্ষ টাকা বাতাসে উড়ে দিছি ভাইজান। তুমি আমারে মাফ করে দাও, আমার সাথে অনেক অন্যায় করছি ভাইজান। ভাইজান আমারে ক্ষমা করে দাও তুমি ভাইজান। কান্দিস না ভাইজান, কান্দিস না। তুই একজন প্রবাসীর ভাই, প্রবাসীর ভাইদের চোখে জল মানায় না। তুই কেন কাঁদবি? তোর যখন যা লাগবো, তোর এই ভাই আছে না, এই ভাইরে কবি। তোর চোখের জল আমি সহ্য করতে পারবো না রে ভাই, সহ্য করতে পারবো না। ভালো থাকিস।